নমস্কার বন্ধুরা, আমি অর্ক। প্রত্যেক রবিবারের মতো আবারও চলে এলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। বন্ধুরা, হাটে প্রচুর ভিড় রয়েছে, পাখিরও প্রচুর কালেকশান রয়েছে। তার কি দাম যাবে আমি আপনাদের জানাবো, তাই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে প্রচুর পরিমাণে এক্সোটিক ফিন্সের কালেকশান রয়েছে। পেয়ে যাবেন ব্লু গোল্ডিয়ানের পেয়ারটা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা। ব্লুগুলো পেয়ে যাবেন আপনারা 2600 টাকা পার পেয়ারে। এগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। তাছাড়া আপনারা পেয়ে যাবেন লং টেল, যেটি 800 টাকা পেয়ার। স্টার ফিন্স পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ারে। আউল পেয়ে যাবেন 1400 টাকা পার পেয়ারে। এগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানে রয়েছে অর্ডিনারি গোল্ডিয়ানের পেয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা পার পেয়ারে। জেব্রা পিন্স রয়েছে, সেগুলি পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। বেঙ্গলি পিন্স রয়েছে, সেগুলি আপনারা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। সবই পেয়ে যাচ্ছেন সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানে প্রচুর পরিমাণে কনুর পাখির কালেকশন রয়েছে। পেয়ে যাবেন পাইনাপেল কনুর, গ্রিন চিক ও ইয়েলো সাইডের। এগুলি সবই রয়েছে, ডিএনএ করা রয়েছে 2500 টাকা পার পেয়ার। সবই সেমি অ্যাডাল্ট পেয়ার, এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন সানকনু, যেগুলি রয়েছে সবই সেমি অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা রয়েছে। আপনারা পেয়ে যাচ্ছেন 12,000 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে লাভবার্ডের মধ্যে বিভিন্ন মিউটেশনের লাভবার্ডগুলো এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারেন। পেয়ে যাবেন রোজি লাভবার্ড, অর্ডিনারি লাভবার্ড, লুটিনো অফলাইন লাভবার্ড, সমস্ত ধরনের লাভবার্ডগুলো এখান থেকে পেয়ে যাবেন। সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। রোজি লাভবার্ডের পেয়ারগুলো নর্মালগুলো পেয়ে যাবেন 800 টাকা। লুটিনোগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা পার পেয়ারে। প্রচুর পরিমাণে বদ্যি রয়েছে, বদ্যিগুলো বিভিন্ন কালারের বদ্যিগুলো পেয়ে যাবেন, যেগুলি সবই পেয়ে যাচ্ছেন 400 টাকা পার পেয়ার। সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানে রয়েছে প্রচুর পরিমাণে লুটিনো লাভবারগুলো এখানে সব পেয়ে যাবেন সেমি অ্যাডাল্ট পেয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা পার পেয়ারে। এখানে রয়েছে প্রচুর পরিমাণে কনুর পাখির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন গ্রিন চিক কনুর, ইয়েলো সাইড ও পাইনাপেল, যেগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা নেই। পেয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা করে পার পেয়ারে। এখানে প্রচুর পরিমাণে জেব্রা ফিন্সের কালেকশান রয়েছে, যেগুলির সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। বিভিন্ন কালারের জেব্রা ফিন্সগুলো এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। পেয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা পার পেয়ার। এখানে কিছু ঘুঘুর পাখি রয়েছে, যেগুলি আপনারা পার পেয়ারে 1500 টাকায় পেয়ে যাবেন। এখানে রয়েছে প্রচুর পরিমাণে কোকাটেলের মধ্যে প্যাচলেস কোকাটেল পেয়ে যাবেন 3000 টাকা পার পেয়ারে। পাল কোকাটেল পেয়ে যাবেন 1600 টাকা পার পেয়ারে। এগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে লাভবার্ড, বিভিন্ন মিউটেশনের লাভবার্ডগুলো এখান থেকে আপনারা কালেকশন করবেন। রোজি লাভবার্ড রয়েছে, যেগুলি 800 টাকা পার পেয়ার। লুটিনো অফলাইন রয়েছে, রোজি অফলাইন পেয়ে যাবেন। ব্লু রোজি রয়েছে, যেগুলি 1000 টাকা পার পেয়ার। এগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানেও আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে কোকাটেলের মধ্যে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন লুটিনো কোকাটেল, যেগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। 1600 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। পাল কোকাটেল রয়েছে, সেগুলি আপনারা 1600 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে কিছু জাভা স্প্যারো রয়েছে, জাভা স্প্যারোর মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক জাভা স্প্যারো, যেগুলি পার পেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে বদ্যি পাখির কালেকশন রয়েছে। বদ্যি পাখির মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারের বদ্যি পাখিগুলো এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। সেগুলি সব পেয়ার পেয়ে যাচ্ছেন আপনারা 400 টাকা পার পেয়ারে।
এখানেও আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে কনুর পাখি। কনুর পাখির মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন পাইনাপেল, গ্রিন চিক ও ইয়েলো সাইড, যেগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা নেই। পেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে পার পেয়ারে। এখানেও আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে এক্সোটিক ফিন্সের কালেকশন রয়েছে। পেয়ে যাবেন গোল্ডিয়ান ফিন্স 1400 টাকা পার পেয়ারে। লং টেলগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন 800 টাকা পার পেয়ারে। আউল রয়েছে যেগুলি 1400 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। তাছাড়া এখানে রয়েছে ডায়মন্ড, যেগুলি আপনারা 2600 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। সবই রয়েছে সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। ইয়েলো গোল্ডিয়ান রয়েছে, ইয়েলো গোল্ডিয়ানের পেয়ারগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন 2000 টাকা পার পেয়ারে। কিছু নর্মাল জেব্রা ফিন্স রয়েছে, সেগুলি আপনারা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ারে। আউল রয়েছে, আউলগুলো আপনারা 1400 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানেও রয়েছে প্রচুর পরিমাণে বদ্যিগুলো বিভিন্ন কালারের বদ্যি পাখিগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সবই পেয়ে যাচ্ছেন 400 টাকা পার পেয়ারে। এখানে রয়েছে কিছু কোকাটেলের মধ্যে ব্ল্যাক কোকাটেলগুলো আপনারা পেয়ে যাবেন 1000 টাকা। প্যাচলেসগুলো আপনারা পেয়ে যাবেন 3000 টাকা পার পেয়ার। এগুলি আপনারা সবই পেয়ে যাচ্ছেন সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানেও কিছু কনুর পাখি রয়েছে, যেগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। কনুরের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন পাইনাপেল, গ্রিন চিক ও ইয়েলো সাইড। এখানে প্রচুর পরিমাণে লাভ বার্ডের কালেকশন রয়েছে। লাভ বার্ডের মধ্যে বেশিরভাগটাই রয়েছে লুটিনো লাভ বার্ড, যেগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। পেয়ে যাবেন আপনারা 1500 টাকা করে পার পেয়ারে। তাছাড়া এখান থেকে আপনারা পেয়ে যাবেন রোজি লাভ বার্ড, যেগুলি 800 টাকা পার পেয়ারে আপনারা এখান থেকে কালেকশন করবেন। সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানে প্রচুর পরিমাণে জেব্রা ফিন্সের কালেকশন রয়েছে, যেগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। পেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ারে। এখানেও আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে বদ্যি পাখি, যেগুলি আছে সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। পেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন 400 টাকা পার পেয়ার। বিভিন্ন কালারের বদ্যি পাখিগুলো এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন জেপি বদ্যি, যেগুলি আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকা পার পেয়ারে। এগুলি ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে রয়েছে প্রচুর পরিমাণে কোকাটেলগুলো সবই রয়েছে সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন লুটিনো কোকাটেল, যেটি পার পেয়ারে পেয়ে যাবেন 1600 টাকা। ব্ল্যাক কোকাটেল রয়েছে, যেগুলি পার পেয়ারে পেয়ে যাবেন 1000 টাকা। এগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। তাছাড়া এখান থেকে আপনারা ফন কোকাটেলও পেয়ে যাবেন, যেগুলি পার পেয়ারে পেয়ে যাচ্ছেন 1200 টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে কনুর পাখি রয়েছে, কনুর পাখিগুলো সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। পেয়ে যাবেন পাইনাপেল কনুর, গ্রিন চিক ও ইয়েলো সাইড, যেগুলি পার পেয়ারে আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে ডিএনএ পেপার করা নেই। এখানেও আপনারা লাভ বার্ড পেয়ে যাবেন। লাভ বার্ডের বিভিন্ন মিউটেশন এখান থেকে পেয়ে যাবেন। লুটিনো ফিশার আছে, লুটিনো অফলাইন আছে, রোজি আছে, অ্যালবিনো আছে। সমস্ত ধরনের লাভ বার্ডগুলো এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এখানে রয়েছে লুটিনো লাভ বার্ড, যেটি পার পেয়ারে আপনারা পেয়ে যাবেন 1600 টাকা। এটি রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানে আপনারা পেয়ে যাবেন হ্যান্ড টেম কনুর, যেটি রয়েছে সান কনুর। পার পেয়ারে আপনারা পেয়ে যাবেন 4000 টাকা। পার পিসে আপনারা পাবেন 4000 টাকা। পেয়ার নিতে গেলে আপনারা পেয়ে যাবেন 8000 টাকা করে। এগুলি হ্যান্ড টেম কনুর রয়েছে, যেগুলির এজ রয়েছে আপনাদের 3 মাস করে। এখানে কিছু কোকাটেল রয়েছে, লুটিনো কোকাটেল, যেটি আপনারা 1600 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে জেপি বদ্যি, যেটি 1800 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখান থেকে কনুর পাখিও পেয়ে যাবেন, পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, ইয়েলো সাইড ও ব্লু কোন সমস্ত ধরনের কনুর পাখিগুলো পেয়ে যাবেন। ব্লুটা এখানে পেয়ে যাচ্ছেন 2500 টাকা। পাইনাপেলগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন, পাইনাপেল ও গ্রিন চিকগুলো 2000 টাকা পার পেয়ারে। ডিএনএ পেপার করা নেই।
এখানেও আপনারা পেয়ে যাবেন কিছু কোকাটেল। কোকাটেলের মধ্যে এখানে পেয়ে যাবেন ব্ল্যাক কোকাটেল, ফন কোকাটেল ও প্যাচলেস কোকাটেল। এখানেও কিছু হ্যান্ড টেম কনুর রয়েছে, যেগুলি রয়েছে সান কনুর। এগুলি এজ রয়েছে 2 মাস করে। আপনারা এখান থেকে পার পিসে পেয়ে যাবেন 3,500 টাকা করে পার পিসে এগুলি পেয়ে যেতে পারেন। এখানে প্রচুর পরিমাণে এক্সোটিক ফিন্সের কালেকশান রয়েছে। পেয়ে যাবেন আপনারা স্টার ফিন্স, যেটি পার পেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা। বেঙ্গলি ফিন্স পেয়ে যাবেন 300 টাকা। জেব্রা ফিন্স পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ার। তাছাড়া এখান থেকে ডায়মন্ডগুলো পেয়ে যাবেন 2600 টাকা পার পেয়ার। এখানে আপনারা বিভিন্ন মিউটেশনের লাভবার্ডগুলো পেয়ে যাবেন, অর্ডিনারিও লাভবার্ড এখান থেকে আপনারা কালেকশান করতে পারবেন। এখানে রয়েছে প্যাচলেস কোকাটেল, যেটি পার পেয়ারে আপনারা পেয়ে যাবেন 3000 টাকা পার পেয়ার। এটি রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানেও আপনারা পেয়ে যাবেন কনুর পাখি। কনুর পাখির মধ্যে এখানে ব্লু কনুর পেয়ে যাবেন, পাইনঅ্যাপেল পাবেন, গ্রিন চিক ও ইয়েলো চাই, সমস্ত ধরনের কনুর পাখি পেয়ে যাবেন সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে প্রচুর পরিমাণে বদ্রি পাখিগুলো, বিভিন্ন কালারের বদ্রি পাখি পেয়ে যাবেন, সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবেন। সবই রয়েছে 400 টাকা পার পেয়ারে। বেশি কোয়ান্টিটি নিতে চাইলে কিছু ডিসকাউন্টও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে আপনারা পেয়ে যাবেন জেপি বদ্রি, যেটি 1800 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন অ্যাডাল্ট পেয়ার। বিভিন্ন কালারের জেপি বদ্রিগুলো এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এখানে রয়েছে প্রচুর পরিমাণে কোকাটেল। কোকাটেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কোকাটেল ও পাল কোকাটেল, যেগুলি পেয়ে যাবেন বেবি ও সেমি অ্যাডাল্ট পেয়ার। পেয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাকটা 1000 টাকা, পালটা আপনারা পেয়ে যাবেন 1500 টাকা পার পেয়ারে। এখান থেকে আপনারা কালেকশান করতে পারবেন বিভিন্ন র্যাবিটগুলো, এখান থেকে কালেকশান করতে পারবেন বিভিন্ন কালারের পেয়ে যাবেন, বিভিন্ন এজের এখান থেকে র্যাবিটগুলো পেয়ে যাবেন। যেমন এই পেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকা করে পার পেয়ারে। এটির এজ আছে আপনার 4 মাসে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের সাদা ইঁদুরগুলো কালেকশান করে নিতে পারবেন, যেগুলি বিভিন্ন এজের উপর দাম এখান থেকে ডিপেন্ড করছে। আপনারা এখানে পার পিসে পেয়ে যাবেন 100 টাকা করে পার পিসে এখান থেকে পেয়ে যাবেন। এখানে রয়েছে এক পেয়ার র্যাবিট, যেটি রয়েছে সাদা ও ব্ল্যাকের ওপর। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 600 টাকায় পেয়ারটা পেয়ে যাচ্ছেন। এটিও আপনারা পেয়ে যাবেন 4 মাস এজের। এখান থেকে আপনারা বিভিন্ন মিউটেশনের লাভবার্ডগুলো পেয়ে যাবেন, সবই পেয়ার করা রয়েছে, সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার এখান থেকে পেয়ে যাবেন। যেমন এই ফিশার লাভবার্ডের পেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা পার পেয়ারে। তাছাড়া বিভিন্ন মিউটেশনের লাভবার্ড, যেমন এই লাভবার্ডের পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 1600 টাকায় আপনারা এই লাভবার্ডটা পেয়ে যাবেন। এটি রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অর্ঘ্য বার্ড লাভারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি পাখির হার্ট রিলেটিভ নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আর আপনারা উলুবেড়ি হাটের নতুন ভিডিও যেটা সেরেছি ওটা আপনারা অবশ্যই দেখবেন, ওটি খুবই ইন্টারেস্টিং হয়েছে।